হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রানা রেসার পিজন লগ থেকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুকে যারা দেখবেন আমার পেজটা ফলো দিবেন এবং শেয়ার দিবেন। বন্ধুরা একটা জিনিস দেখাবো, সেটা দেখতে আমার হাতে দেখতে পাইতেছেন একটা মার্কার। এই যে একটা মার্কার, একটা মেজারমেন্ট টেপ। এই যে দেখতে পাইতেছেন একটা মেজারমেন্ট টেপ। আসলে মেজারমেন্ট টেপটা এবং মার্কারটা কেন, এটা আমি একটু পরেই দেখাবো, দেখতে থাকুন। আমি একটা কবুতরের পানির বাটি বানাবো, খাবারের বাটি। এই জন্য এই দুইটা জিনিস নিলাম, আর একটা জিনিস নিব, অবশ্যই দেখাবো। বন্ধুরা এই যে একটা পানির বাটি নিলাম, এই যে একটা রঙের বাটা, এই যে রঙের বাটা দেখতে পাইতেছেন, একটা মার্কার, একটা মেজারমেন্ট টেপ। আমি এখন এটার একটু মেজারমেন্ট করে নিব, যেখানে কতটুকু দিব। আমি 2 লিটার পানির একটা বানাবো, এই যেখানে মাপকাঠি করে নেব। বন্ধুরা এখানে একটা মাপকাঠি করে নিছি। আসলে কেন এই মাপকাঠিটা করে নিলাম, অবশ্যই এর একটা বিশেষত্ব আছে, অবশ্যই ভিডিওতে বলবো, অবশ্যই দেখবেন দুই সাইডে। এবং এখানে এই যে রানা রেসার পিজন লগ এটা লিখে নিলাম। আসলে অবশ্যই দেখাবো যে এটা আসলে কেন মেজারমেন্ট করে নিলাম। আসেন দেখতে থাকি, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। কেটে নিব। ছুরিটা আগে আমি গরম করে নেব, গরম করে কেটে নেব। বন্ধুরা এভাবে কেটে নেবেন, যেহেতু কাটলে অনেক সুন্দর হয়। যাতে এটা পুরা দিয়ে নিতে হবে, যেটা পুরা দিয়ে নিতে হবে চাকুটা। এই যে দেখেন এক সাইডের একটা খোপ হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে অটো উঠে গেল, এই যে অটো উঠে গেছে, যে একটা মুখ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন এক মুখ হয়েছে, এখন অপোজিট কেটে নেব, অবশ্যই আপনাদের দেখাবো। যেহেতু কেটে নিলাম চতুর সাইড ঘুরাইয়া, এই যে এটা অবশ্যই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এখন এই সাইড কাটবো। বন্ধুরা এটা কেটে নিলাম, এই দেখেন ধোয়া উঠতেছে। একটা পানির বাটি হয়ে গেল অবশ্য। বন্ধুরা একটা পানির বাটি হয়ে গেল, এই যে দুইটা টুকরা বের হলো, দুইটা টুকরা বের হলো, এই যে পানির বাটি হয়ে গেল। এখন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন বন্ধুরা অবশ্যই কেমন হলো। রেডি বন্ধুরা, পানির বাটি রেডি হয়ে গেছে। এখন বাহিরের ফ্লাইং জোনের কবুতরে পানি দেব, অবশ্যই কেমন পানি খায় এর ভিতরে অবশ্যই দেখাবো। অবশ্যই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। অবশ্যই চলেন তাহলে দেখি। আজকে নিচে ধান খাবে মুরগির সাথে, ওদের প্ল্যান ভালো আজকে। মুরগির সাথে সাথে খাচ্ছে।
এ মারিস না। সবাই ঢোকার জন্য ব্যস্ত। সবাই নামতেছে। শরীরটা একটু টিকসই করলাম। দুর্বল আছে। পটে পানি দিব, দেখব ইনশাল্লাহ আমার আইডিয়া ঠিক আছে। 2 লিটারই পানি নিচ্ছে। তো এই যে ঢেকে দিলাম, দেখা যাক ওরা কেমনে পানি খায়। এখন দিয়ে দিলাম, ঘুরাই দিলাম, দেখা যাক ওরা পানি কেমন খায়। ভয় পাচ্ছে। এই যে শুরু করছে, এই যে অভ্যাস হয়ে গেছে। দেখবো এখন ওরা কেমনে খায়। একটা দেখা দেখি সবগুলোই মুখ দিছে। হলো the training। মাশাআল্লাহ সুন্দর খাবে, সমস্যা নাই। ভয় পাচ্ছে, যেটা তো কখনো দেখি নাই। এটা কি আসলো? বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আসলে আজকে ভয় পাচ্ছে। এই যে পানির 2 সাইডে ঘাট কাটা আছে, এই সাইডেও ঘাট কাটা আছে। আসলে দেখা যাক ওরা কেমন খায়। ভয় পাচ্ছে আসলে, এটা এই জিনিসটা আবার কি।
পানি দেখা যাক কি খায়। একজনে দেখছে তার ভিতরে পানি আছে, এই যে একজনে খাইছে, বাহ, একজনে খেয়ে ফেলছে। আর একজনে দেখছে ওর ভিতরে পানি আছে। ভয় পাচ্ছে, এর ভিতরে হয়তো জাদুর বক্স। এই যে সবাই এখন আস্তে আস্তে খাচ্ছে। কোনো কিছু আমরা যখন কবুতরে ট্রেন আপ করাইতে যাব তখন একটু প্রথম এই সমস্যাটা হবে। এখানে মনে করার কিছুই নাই, অনেকে খাবে আস্তে আস্তে। এই যে অনেকে খাচ্ছে, এই যে অনেকে খাচ্ছে। এই যে সাদাটা আমার দেখছে, ভিতরে পানি আছে। যে যে খাবে শেষে ট্রেনিং প্রাপ্ত হয়ে যাবে। হয়তো 2-4 দিন সময় লাগবে ওদের, সবাই খাবে এটা শিওর। বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই স্থানে বসে আছে। হ্যালো বন্ধুরা, আপনারা কার কার কবুতরে রৌদ্র খাওয়াচ্ছেন অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে দেখতে পাইতেছেন এবারের আমার মেল কবুতরগুলা, যে বাহিরে আমার কবুতর বাহিরে ছাড়া নেই, একটা কবুতর কার জানি ঘোরাঘুরি করতেছে। এই যে ঢুকবে, এই যে বাহিরে আছে। অবশ্য ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না বন্ধুরা,
এগুলো হলো সৈনিক, সব সৈনিক। এবার সব সৈনিকগুলো এখানে আছে। সবাই সৈনিক।